আছে যুক্তটা না এমন কথা বলে মাঝে মাঝে যে কোনো মানুষেরই মাথা গরম হয়ে যাবে। বলেন মাঝে মাঝে বুঝতেই পারি না কি করে ওকে হ্যান্ডেল করবো, এতটাই অনুজ একটা মেয়ে। কোথায় ছিলেন আপনি? বলেছিলাম তো দরকারি কথা আছে, জোরে ডাকতেও পারছি না, সবার ঘুম নিয়ে যাবে। সে অনেকক্ষণই ভেঙে গেছে। কত বড় গাড়ির শব্দ, আর আপনার বান্ধবী ওই হিলের শব্দতে সবার ঘুম নিয়ে গেছে। না না, ওরকম অপ্রস্তুত হওয়ার আর দরকার নেই। আমি মা দিদিকে বুঝিয়ে এসেছি তোমার জামাইয়ের বান্ধবী এসেছে, ভূত পেয়ে আসেনি, তোমার ভয় পেও না।